বসন্তের চমৎকার একটি দিনে এক বনের মধ্যে ফুটল লাল টুকটুকে এক গোলাপ। ফোটার পর থেকেই গোলাপটি তার আপন সৌরভে নজর কেড়ে নিল আশপাশের সবার। ছোট বড় সব গাছ গোলাপের সৌন্দর্য আর সুগন্ধে মুগ্ধ হয়ে গেল। গোলাপের কাঁটা, আহা হা হা, কি চমৎকারই না ফুলটি! আমি যদি এমন সুন্দর হতে পারতাম তবে আমার সৌরভ ছড়িয়ে পড়ত আরো অনেক দূর পর্যন্ত। আইনের দুঃখ দেখে অন্য একটি গাছ তাকে সান্ত্বনা দিল। এদিকে সকলের প্রশংসা আর অভিভূত দৃষ্টি দেখে গোলাপ ধীরে ধীরে অহংকারী হয়ে উঠল। এই বনের মধ্যে আমি সবচেয়ে সুন্দর ও আকর্ষণীয় গাছ। তুমি যাই বলো না কেন, আমার তুলনা কেবল আমি। দেখো না, আমার দিকে সবাই কেমন অবাক হয়ে তাকিয়ে আছে। কেন তুমি এ কথা বলছো? এই বনে তোমার মতো আরো অনেক সুন্দর সুন্দর তরুলতা আছে। তুমি কেবল তাদের একজন, এর চেয়ে বেশি কিছু নও। দেখো তো, এটা কত কুৎসিত একটি গাছ। ওর সমস্ত শরীর জুড়ে শুধু কাঁটা আর কাঁটা। এসব কি ধরনের কথা? তোমার কাছে যা সুন্দর অন্যের কাছে তাই অসুন্দর হতে পারে। আর তাছাড়া তোমার গায়েও তো কত কাঁটা আছে। হে পাইন, আমি এতদিন ভাবতাম তোমার রুচিবোধ হয় অন্য। কেন তুমি এ কথা বল? এই ঘটনার পর বেশ কিছুদিন চলে গেল। বসন্ত শেষে শুরু হলো গ্রীষ্ম। আবহাওয়া গরম হতে থাকায় মাটি শুকিয়ে ফেটে যেতে লাগলো। পানির অভাবে অনেক ছোট ছোট গাছের সঙ্গে অহংকারী গোলাপ ফুলটিও শুকিয়ে যেতে লাগলো। এতে গোলাপের সৌন্দর্য দিন দিন কমে যেতে লাগলো। একদিন গোলাপটি দেখতে পেল কয়েকটি চড়ুই পাখি তাদের ঠোঁট ফণিমনসার শাখা প্রশাখায় প্রবেশ করিয়ে কি যেন চুষে নিয়ে উড়ে যাচ্ছে তৃপ্তির সঙ্গে। এই দৃশ্য দেখে গোলাপ অবাক হয়ে গেল। পাখিদের আসা যাওয়ার কারণ সম্পর্কে সে পাইন গাছকে জানতে চাইল। পাখিরা ফণিমনসার শরীরে ঠোঁট ঢুকিয়ে পানি সংগ্রহ করে। পাখিরা যখন ফণিমনসার শরীরে ঠোঁট ঢুকিয়ে দেয় তখন সে ব্যথা পায় না? ব্যথা পায় বটে, কিন্তু সে কোনো পাখির কষ্ট দেখতে চায় না। একথা শুনে পাইন গাছ বলল, ফণিমনসার শরীর থেকে তুমিও পানি পান করতে পারো। তুমি যদি ওর কাছে পানি চাও তাহলে চড়ুইরা ওর শরীর থেকে তোমাকে পানি এনে দিতে পারবে। চড়ুইরা তাদের ঠোঁট ভর্তি করে পানি এনে গোলাপ গাছের গোড়ায় ঢালতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই গোলাপের মনে স্বস্তি ফিরে এলো। এই ঘটনা থেকে গোলাপ গাছ উপযুক্ত শিক্ষা পেল। সে আর কখনো অহংকার ও তাচ্ছিল্য করে কারো সম্পর্কে কোনো বাজে মন্তব্য করেনি। ফণিমনসার উদারতা থেকে শিক্ষা নিয়ে নিজেকে অন্যভাবে গড়ে তুলল গোলাপ।